হ্যালো বন্ধুরা, আমি ডক্টর এমডি ফারুক আবদুল্লাহ মেডিসিন নলেজ চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমি আজকে আলোচনা করব টোরডেক্স সিরাপ সম্পর্কে। তো যাদের কাশির প্রবলেম আছে তারা অবশ্যই এই ভিডিওটিকে দেখবেন। তো বন্ধুরা, এর বেনিফিট কী, এর সাইড এফেক্ট কী এবং এর ডোজ সম্পর্কে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে প্রথমেই বলে দিই, যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো এটি টোরডেক্স একটি সিরাপ, কফ প্লাস টর্কি কোম্পানির সিরাপ। এটি একটি 100 ml একটি সিরাপ। তো চলুন এর এমআরপিটা দেখে নিই। এর এমআরপি হচ্ছে 96 টাকা এমআরপি। বন্ধুরা, ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে আগস্ট 2020 এবং এক্সপায়ার ডেট হচ্ছে জুলাই 2022। এর কম্পোজিশন হচ্ছে ডেক্সট্রোমেথাফেন হাইড্রোক্লোরাইড, ফিনাইন হাইড্রোক্লোরাইড অ্যান্ড ক্লোরফেনামিন মিলেট সিরাপ। তো এর কম্পোজিশন, এর উপাদানগুলি একটু দেখে নিই। এর উপাদান আছে ডেক্সট্রোমেথাপ্রোফেন HBr আছে 10 mg, তারপরে ফিনাইল HCl আছে 5 mg, তারপরে ক্লোরফেনামিন আছে 2 mg। তো বন্ধুরা, এটি একটি দুর্দান্ত একটি সিরাপ টোরডেক্স। যাদের কাশি হয়, শুকনো কাশি, অনবরত সর্দি ঠান্ডা, সর্দি গরমি হওয়ার পরে নাক দিয়ে ঝরে যাচ্ছে এবং তার সঙ্গে কাশি হচ্ছে, সেক্ষেত্রে দুর্দান্ত একটি রেজাল্ট আছে এই টর্কি কোম্পানির টোরডেক্স সিরাপ। এটি প্লাস্টিকের বোতলের সিরাপটি আছে, নীল কালারের টোরডেক্স সিরাপ 100 ml। তো তাছাড়া যাদের বুকে কফ হয়তো বসে গেছে তাদের জন্য দুর্দান্ত কাজ হয়। অ্যাস্তমা যাদের প্রবলেম আছে সেক্ষেত্রে এটি কাজ হয়। তো বন্ধুরা, এই সিরাপটির চলুন এবার ডোজ সম্পর্কে জেনে নিই। এই ডোজ হচ্ছে 2 চামচ করে, অ্যাডাল্টদের জন্য 2 চামচ করে দিনে 3 বার করে ইউজ করতে পারবেন। যারা কেশে মানে বিরক্ত হয়েছে, অনবরত সবসময় শুকনো কাশি লেগেই থাকছে, তাদের ক্ষেত্রে এই সিরাপটি ব্যাপকভাবে কাজ করবে। এটি 2 চামচ করে দিনে 2 বার ইউজ করবে। আর এটা বাচ্চাদের জন্য এটা না খাওয়াটাই ভালো। বাচ্চাদের জন্য ডক্টরের পরামর্শ অবশ্যই নেবেন। ডোজ সম্পর্কে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে ইউজ করবেন। এবং যারা প্রেগন্যান্সি মহিলারা এটা ইউজ না করাটাই ভালো। তাছাড়া যারা ড্রিঙ্কিং করেন, মাদকদ্রব্য সেবন করেন, তাদের জন্য এটি ইউজ না করাটাই ভালো। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো এরকমই হেলথ টিপস এবং মেডিসিন নলেজ পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ওকে বন্ধুরা, চলেন ডান।